যখন কোনো কারণে তোমার খুব বেশি রাগ উঠেছে, এত রাগ যে তুমি কাঁদছো, রাগও উঠছে, মানে সব ইমোশন একদম ফুটে বেরোচ্ছে, তখন দেখবে রাত্রিবেলা একা শুতে আর ভয় লাগে না। দরজা লক করে শুতে পারছো, রাত্রি 2টোর সময় উঠে ওয়াশরুম একা দিতে পারছো, 8টোর সময় উঠে জলও খেতে পারছো। তখন একদম মনে হয় না যে তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, তো মনে হয় না যে তোমার পাশে কেউ শুয়ে আছে। অদ্ভুত, কিন্তু এটা সত্যি।